সবাই বসেন। আমাদের মুর্শিদে আওলাদ বাবা দীপুনুরি আমাদের মাঝে আসছেন। আপনারা সবাই তাকে ভক্তি দিয়া নাজরানা দেন। শিবলি ও শিবলি ভাই ঘুরে যার যার আসেন না। আমার দিদি আমার দিদি ভিডিও ভিডিও আমার দিস্তা দুইটা কেমন ধরুন। আপনারা সবাই এদিকে বসেন, এইদিকে যারা লাইনে দেখা করতে আসবেন তারা লাইনে আসেন। ভাই লাইভ চলতেছে। ভাই এটা করেন না লাইভ, এটা বড় ভাই কে দিল যেটা আস্তে আস্তে আমার দিদি আমার কেউ দিবি না। বড় ভাই আমার ছোট লাইন হইল ওর ছোট আমার ছিলেন না আপনার লাইট ব্রেক রাখতেইছে এসে না লাইট তো বাইরে ফলাইতে তো বাইরে نحمده ونصلي على رسوله الكريم أما بعد بسم الله الرحمن الرحيم আজকে 27শে ফেব্রুয়ারি চুনকুটিয়ার এই ফকিরনি দরবার শরীফে বাৎসরিক কার্যক্রমে আজকে প্রবেশনী। আমি অথম
অতীব হীন ব্যক্তি। আজকে ইউরো শরীফে আসতে পেরে আমি সত্যি আনন্দিত এবং খুব নিজেকে ধন্য মনে হচ্ছে সাধু সঙ্গে আসতে পেরে। ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আলী সুরেশ্বরী, যিনি এই দরবার শরীফের প্রতিষ্ঠাতা, এই প্রতিষ্ঠানের যিনি গোড়াপত্তন করেছেন, উনি আমার অত্যন্ত প্রিয় ভাজন, আমার শ্রদ্ধেয়, এবং আমিও ওনার অত্যন্ত প্রিয় ভাজন এবং স্নেহধন্য। আজকে আমি এখানে বসে আছি, বেদম ভাই নিচে বসে আছে, এটা নিতান্তই এই গুরুবাদের যে প্রথা, ঊর্ধ্বতনকে যে সম্মান জানানোর যে প্রথা, সেটা নিতান্তই এরকম একটা আচরণ। এখান থেকে কোনো অন্য কিছু মূল্যায়ন করার কোনো সুযোগ নেই। আমি হীন, ক্লীব, ক্ষুদ্রাতি ক্ষুদ্র, তথাপি কোন এক দৈবক্রমে আমার জন্ম হয়েছিল এমন এক গ্রহের ঘরে, যেই ঘরে আমার ঊর্ধ্বতন পুরুষ বাংলার অলিকুল গৌরব রবি, বেলায়েত গগনের পূর্ণ শশী হিজরি 14 শতকের মুজাদ্দেদ ফখরুল শাইখিন সুলতানুল মুহিদ্দিন ওয়াল কামিলিন শামসুল উলামা মালাউল আলা কুতুবুল ইরশাদ গাউসুল আজম হযরত মাওলানা শাহ সুফি আহমদ আলী ওরফে বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী কিবলা কাবা আমার ঊর্ধ্বতন পুরুষ, আমি তার অধস্তন আওলাদ। নিতান্তই সেই খাতিরে আজকে আমি এখানে কথা বলছি, আপনারা শুনছেন, আমি এখানে বসে আছি, আপনারা নিচে বসে আছেন। এছাড়া আমার ব্যক্তিগত কোনো অর্জন নেই। এবং এই যে সম্মান, এই যে প্রেম, এই যে মহব্বত, এই যে তাজিম পেশ হচ্ছে, এই যে নজর নেওয়া যা কিছু হচ্ছে, এটা সমস্ত কিছুর হকদার হচ্ছেন বাবা জান শরীফ শাহ। আমি নিতান্তই নিমিত্ত মাত্র ছিলাম মাত্র, এবং বাবা জানু বাবার পবিত্র চরণ যুগলে তার সেই পবিত্র চরণ যুগলে আরজ থাকবে আপনাদের প্রেম, ভক্তি, বিশ্বাস যেন তিনি কবুল আর মঞ্জুর করেন। বাবা সুরেশ্বরীর দর্শন অত্যন্ত স্বচ্ছ। জানু বাবার একটা কিতাবে আমি পেয়েছিলাম, মোর্শেদের মানে পীরের প্রতি আনুগত্য প্রদর্শন, পীরের প্রতি আনুগত্য প্রদর্শন বাধ্যতামূলক না। এটা বাধ্যতামূলক না, মানে করতেই হবে এমন কোনো কথা।